45 টাকা। মটন রোল 45 টাকা, আর এগ মটন রোল 50 টাকা, কিন্তু আমরা এগ ছাড়া খাচ্ছি। আমরা এখন আছি সব থেকে ফেমাস রানাঘাটে রোলের দোকানে, যেটা 37 বছর ধরে একই স্পটে আছে। মানে আমরা ছোট্ট থেকে দেখছি এই দোকানটা, খেয়েছিও ছোট থেকে। তো আমি আজকে নিয়েছি মাটন রোল, আর এখানে আছে চিকেন রোল, দুটোই আছে। দেখো মাটন রোলও মাটনা ভর্তি, একদম চিকেন রোলও চিকেন ভর্তি। আমি কিছু বলতে গেলেই ফিফটি ভরে হর্ন দিতেই হবে সবাইকে, একদম ম্যান্ডেটারি ওটা। যাই হোক, একদম রাস্তার পাশে, তার জন্য এত আওয়াজ, একটুখানি ম্যানেজ করতে হচ্ছে, কিছু করার নেই। তোমরা একটু ম্যানেজ করে নিও, জানি অনেক আওয়াজ হচ্ছে। তো এটা খেয়ে দেখি। এটা হলো চৌরঙ্গি রোল সেন্টার। হ্যাঁ, এটা চৌরঙ্গিতে, ঠিক আছে। যারা আসতে চাও তারা ওখানে আমি দিয়ে দেবো তোমাদের ওই ফটোটা, লিস্টটা, তোমরা ওখান থেকে দেখে চলে এসো। আমি মাটন ভালোবাসি না, আমার খুব একটা ভালো লাগে। কিন্তু মাটন ভর্তি, এর মধ্যে মাটনের পুরো আসল যে গন্ধটা করে না, ওই গন্ধটা করছে। মনে হচ্ছে মাটন রোল মটন, যেটা আমি পছন্দ করি না, কিন্তু অনেকজনা পছন্দ করে এটা, মাটনের ওই আষ্টের গন্ধটা। এমনি টেস্ট ভালো, শুধু মাটনের গন্ধটা করছে, আর কিছু না। মাটনের গন্ধটাই করবে না। মাটনে তো চিকেনের গন্ধ করবে না। মাটনের গন্ধে করবে, যেটা আমি ভালোবাসি না। ভালো আছে, ভালো। আমি খেয়েছি চিকেন রোল, চিকেনের কিন্তু কোয়ান্টিটিটা ভালোই আছে, পুরো ভর্তি একদম উপর থেকে। আর আমরা ভেবেছিলাম একটু তাড়াতাড়ি মানে ভিডিওটা করব, কিন্তু ওনার দোকানটা অনেকটা দেরিতে খোলে, 5:30টার সময় খুলেছে। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করবো, তাহলে নয়েজটা একটু কম হবে, কিন্তু সেটা হয়নি। একদম রাস্তার পাশে, একদম রাস্তার পাশে দোকানটা, একদম রাস্তার পাশে। মানে এত আওয়াজ, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। আমি একটু খেয়ে দেখি কেমন, কিন্তু ভরপুর আছে ওপর পর্যন্ত। আর এটা এখানে অনেক মানে নাম করা, হ্যাঁ ফেমাস, 37 বছর ধরে আছে। মানে চৌরঙ্গির নাম দিয়েই দোকানটা খোলা, মানে অনেক দিন ধরে। যে চিকেন লাভার তার ভালো লাগবে, মানে টেস্টটা একটু মুখে দিলে না অন্যরকম লাগবে। মাটন রোলটা ভালো, শুধু একটু মাটনের গন্ধ, আষ্টে গন্ধটা। তার মধ্যে মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে মানে শসা টসা অনেক কিছু দিতে, মানে এমনি রোল যেমনি খেতে লাগে, কিন্তু এটা পুরো অন্য, মানে তাও এটা এগ ছাড়া, ডিম ছাড়া আছে, মানে দারুণ খেতে, একদম দারুণ। আমি মটন রোলটাও খেয়ে দেখবো, কেন আমার মেয়ে তো ভালোবাসে না, ওর জন্য আর ওকে চিকেন রোলটা খাইয়ে দেখাবো, খেতে বলবো যে কেমন লাগছে। আমি মটনটা খেয়ে আরেকবার দেখি। চর্বিটা একটু বেশি আছে, মটনের একটু চর্বিটা বেশি আছে, ওই জন্য ওর গন্ধটা ওর ভালো লাগে। মাংসটা চর্বিটা বেশি, এইটা একটু মানে ইয়ে লাগে, কিন্তু এইটা ভালো। মানে এখানে আসলে চিকেন রোলটা খেয়ে মাটন রোলটা খাওয়াটা সাজেস্ট যে করছি। ভালো লাগে তো খাবে। কিন্তু আমি বলবো যে আমরা মোমোটা ট্রাই করেছিলাম, মোমো ফুচকাটাও তোমরা খেও না গেলে, কেননা মোমো কিনে নিয়ে গিয়ে বাড়িতে ফুচকার মধ্যে দিয়ে দিলেই মোমো ফুচকা হয়ে যায়। ওটা
কিচ্ছু ইউনিক কিচ্ছু নেই ওর মধ্যে। না, বাহুবলীর মধ্যেও যা দিচ্ছে ও মোমো ফুচকার মধ্যেও তাই দিচ্ছে, কিন্তু মানে শুধু মোমো টেস্টটাই পাওয়া যাচ্ছিলো, কিন্তু দোকানের মধ্যে তো আমরা বলতে পারি না যে মোমো টেস্টটাই বোঝা যাচ্ছে, কিন্তু এই জন্য মোমো ফুচকা খাওয়ার কোনো দরকার নেই। মোমো আলাদা করে আনো, ফুচকা আলাদা করে আনো, দিয়ে তোমাদের ইচ্ছা হলে তোমরা একসাথে করে খেয়ে নাও। অত টাকা মানে এক্সট্রা টাকা দিয়ে কোনো দরকার নেই। 50 টাকা খরচা করার দরকার নেই। হ্যাঁ, চিকেন রোল এইটা যে একবার মুখে দেবে সে বারবার খেতে চাইবে, এই চিকেন রোলটা। আর এর মধ্যে চর্বিটা বেশি বলার জন্যে যার খুব পছন্দ চর্বি সে খেয়াল। মাটনের চর্বিটা যারা ভালোবাসে তারা ওটা ভালোবাসে, এটা ভালোবেসি। 45 দুটোই 45 টাকা, কিন্তু এগলেস, এগ হলে 8 টাকা। লাস্টে আমাদের স্প্রাইট খেয়ে মানে হজম করছি, এগ রোল খেয়েছি, মানে চিকেন রোল, মটন রোল, তারপরে ফুচকা, এই মোমো ফুচকা সব খেয়েছি, ওর জন্যে আর সঙ্গে স্প্রাইট খেয়ে নিয়েছি হজম করার জন্য। তো এটা খেয়ে আমরা ভিডিওটা এন্ড করে দেবো। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট সব কিছু করে দিও। আর একটু ধীরে বলতেছে, কারণ সবাই আমাদের মানে রাস্তা দিয়ে দেখতে দেখতে যাচ্ছে, সবাই আমাদের দিকে দেখছে আর ভাবছে আমরা জন্য একটু পাগলামি করছি হয়ে যাচ্ছে। দেখো রাজুটা দেখতে দেখতেই চলে গেল। ভাবলাম আমরা এখানে কত সুন্দর সুন্দর কেক পাওয়া যাচ্ছে। এই কেকটা দেখো কি সুন্দর, পিঙ্ক কালার, কি সুন্দর কেকটা না? কেকটা কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমার তো পেটে এখন জায়গা নেই। সব কিছু হজম করার জন্য আমরা এখন এটা খাচ্ছি। তো এখানে আমরা আমাদের ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, বাই বাই, টাটা।